ଏକ ଜନ୍ମ ତୋପ ବଳେ ମନୁଷ୍ୟ ଜନ୍ମ ମୋହିତ ଏହି ମୋହିତଲେ ସଖା କରି ଜାଣିଲେ ଦଣ୍ଡ ଦଣ୍ଡ ବୁଝିଲେ ପାଇସନ୍ ଖଣ୍ଡ ଖଣ୍ଡ ଆଉ ମସୁର ପିଇକରି ଯଦି ସଖା କଲକଲ ହେବ ସେଟାକେ କହସନ୍ ଲଣ୍ଡ ଭଣ୍ଡ ସଖା ଅନେକ ଜନ୍ମ ତପ ବୋଲେ ମାନେ ଆମେ ଅନେକ ଜନ୍ମରେ ଯେନ୍ ପୁଣ୍ୟ ଫଳଟା ଅର୍ଚ୍ଚନ କରିଥିସୁ ସବୁକୁ ଭଗବାନ ମିଶେଇକରି ଦେଇଛନ୍ତି ଏହି ମନୁଷ୍ୟ ଦୁର୍ଲଭ ଜନ୍ମ ଏହି ମନୁଷ୍ୟ ଜନ୍ମ ତ ମନୁଷ୍ୟ ଜନ୍ମ ପାଇଲେ କା କରବ ସଖା ମଦ ମାଂସ ଜୁଆ ସ୍ତ୍ରୀଟା ହେବେ ପୁରୁଷଙ୍କର ବୈରୀ କଲିଯୁଗେ ପାପଟା ବଢିଯିବା ପୁଣ୍ୟଟା କମିଯିବା ବୋଲିକରି ଭଗବାନ ଶ୍ରୀକ୍ଷେତ୍ର ଧାମରେ ଦାରୁ ଜଗନ୍ନାଥର ଉପରେ ବିରାଜମାନ କରିଛନ୍ତି ବସିଲେ ଜଗନ୍ନାଥ ହଁ ସଖା ଯଦି କଲିଯୁଗ ଭଗବାନଙ୍କର ହାତ ଘରେ ଚଲିଯିବା ମୋର ଭକ୍ତ ମାନେ ମତେ ନିନ୍ଦା କରିବେ ବୋଲି ଭଗବାନ ଆର୍ ଶ୍ରୀକ୍ଷେତ୍ର ଧାମରେ ନିଜେ ଛୁଟା ହେଇକି ବସିଛ ହଁ ସଖା ତ ଭଗବାନ କେ ପାବା ଲାଗି ଆର୍ ଗୋଟେ କାଣା କହିଲେ ନାଇଁ ଭଗବାନ କୁ ପାଇବା ଲାଗି ହେଲେ ପୁଣି ଥରେ ଭାଗବତ ଦ୍ୱିତୀୟ ସ୍କନ୍ଦରେ ଗୋଟେ ପଦ କହିଲେ ହଁ ଭାଗବତ ଦ୍ୱିତୀୟ ସ୍କନ୍ଦରେ ପୁଣି ଥରେ କହିଲେ ମନକୁ କରୁଛେ ବେସରୁ କୃଷ୍ଣକୁ ବାନ୍ଧି ଆଣିପାରୁ ମନକୁ କରୁଛେ ବେସରୁ କୃଷ୍ଣକୁ ବାନ୍ଧି ଆଣିପାରୁ ନା ମନକୁ କରୁଛେ ବେସରୁ ସରୁର ଅର୍ଥ ହେଲା ଛୋଟ ନାଇଁ ସଖା ସରୁର ଅର୍ଥ ହେଲା ସାହିତ୍ୟିକ ଭାଷା ସରୁର ଅର୍ଥ ହେଲା ଚଞ୍ଚଳ ସରୁର ଅର୍ଥ ହେଲା ପବିତ୍ରତା ଯାହାର ଶରୀରଟା ପବିତ୍ର ଅଛେ ମନଟାକେ ଭକ୍ତି ଏବଂ ବିଶ୍ୱାସଟା ଲାଗିଛି ଭଗବାନ କହିଲେ ମତେ ହଜାରେଟା ନଡ଼ିଆ ଦରକାର ନାହିଁ ଭଗବାନ କହିଲେ ସଖା ହଜାରେଟା ନଡ଼ିଆ ଦରକାର ନାହିଁ କଦଲି ଦରକାର ନାହିଁ ଗୋଟେ ପିକଅପ୍ ନଡ଼ିଆ ମଙ୍ଗାଇଛେ ନୂଆଖାଇ ଗଣେଶ ପୂଜାରେ ବିକ୍ନି ବୋଲି ଯାହାଟା କେନ୍ତା ଜଲ୍ଦି ବିକି ଦିଅ ସଢ଼ିଗଲା ବେଲେ ମୋର ମୁଲନି ପୁଡ଼ିଗଲା ତ ସଖା ଭଗବାନ କହିଲେ ଭକ୍ତି ଏବଂ ବିଶ୍ୱାସଟା ଲଗେଇକରି ଯଦି ନିଜର ମନଟାକେ ସମର୍ପଣ କରିଦେବ ମୁଇଁ ତୁଳସୀ ପତ୍ର ଚଢ଼େଇଦେଲେ ମଧ୍ୟ ମୁଇଁ ପାଇସି ସେଥିଲାଗି ଓଡ଼ିଆ ଭଜନ ସାଉତି କରି କାଣ ଗୋଟେ କହିଛନ୍ ଏ ଭାବ ନ ଥାଇ ସେଥିର୍ଲାଗି ଆମ ଖଇରା ଗାଁଟା ଗୋଟେ ଆଜି ସାଙ୍ଗେ ବୃନ୍ଦାବନ ସାଙ୍ଗେ ସମାନ ହଁ ସଖା ମାତୃତୁଲ୍ୟ ପିତୃତୁଲ୍ୟ ଆ ବାଳକ ଜ୍ୟେଷ୍ଠ ବୃଦ୍ଧ ବନିତା ଏବଂ କୁନି କୁନି ଛୋଟ ଛୋଟ ଭାଇ ଭଉଣୀ ସମସ୍ତ ଦଣ୍ଡ ନାଚ ଦେଖୁଛନ୍ ସଖା ଆଜି ଅଗଷ୍ଟ ପନ୍ଦର ବୋଲିଛ ଦଣ୍ଡ ନାଚ ଉପଭୋଗ କରାହଉଛି ସଖା ତ ଲକ୍ଷ ଲକ୍ଷ ନିଦ୍ରାକୁ ତେଜା କରି ହଁ ସଖା ଲକ୍ଷ ଲକ୍ଷ ନିଦ୍ରାକୁ ତେଜା କରି ଆଜି ଗୋଟେ ଦିନ ପାଇଁ ଉଜାଗର ରହିଛ ତ ସଖା ତ ସମସ୍ତଙ୍କୁ ଗ୍ରାମବାସୀଙ୍କୁ ଗୋଟେ ଜିନିଷ ମାଗମି ଦେଇ ପାରିବେ ପତ୍ର ଆମର ଡାହାଣ କର ହେଲେ ଦେବଦେବ ମହାଦେବ ଏବଂ ବାମ କର ହେଲେ ପାର୍ବତୀ ପରସ୍ପର ଯଦି ଶିବ ପାର୍ବତୀ କେ ସଂଯୋଗ କର୍ମା ତ ଗୋଟେ ଶବ୍ଦ ହେସି ଶବ୍ଦ ତ ହେବା ହିଁ ହେବା ତାହାକେ କାଣ କହିସନ୍ ସେଟା କରତାଲି ଯଦି ଭଗବାନଙ୍କ ନାଁରେ ଯଦି କରତାଲି ଦେବ ନିଜର ଶରୀର ପ୍ରତି ବା ନିଜ ଛୁଆ ପିଲାଙ୍କ ମଙ୍ଗଳ ହେବ ରାଇଟ୍ କଥା କହୁଛ ଆଜ୍ଞା ତମେ ତ ତିନି ଦିନ ତ ନାଚିଲେ ମାଜ ନେଇ
ଯିବ ନା ହଉ ସତ୍ୟ ଭଲ ସମସ୍ତଙ୍କ ଘରୁ ଗୋଟେ ଗୋଟେ ଥାଲି ଆଣିବ ବୋଲେ ଯେ କେନେ କଷା ଥାଲି ଆଣିବା କେନେ ଷ୍ଟେଲ ଥାଲି ଆଣିବା ଦଶ ଦଶ ଟଙ୍କା ବିକିଲେ ବି କମ ସେ କମ ହଜାରେ ନୁ ପୁରେ ହବା ଥାଲି ନି ବୋଲବା ସଖା କର ତାଲି ଓଇ କର ତାଲି ତ ମା ମାନଙ୍କୁ ବାପା ମାନଙ୍କୁ ସମସ୍ତଙ୍କୁ ଅନୁରୋଧ ଅନୁରୋଧ ଭଗବାନଙ୍କର ନାଁରେ ଶ୍ରୀମଦ ଭାଗବତର ଗୋଟେ ପଦ କହିମି ସମସ୍ତେ ଭଗବାନଙ୍କ ନାଁରେ ଗୋଟେ କର ତାଲି ଦେବା জগন্নাথ দাস কহন্তি জগন্নাথ দাস প্রথম স্কন্দে ভাগবত গোবিন্দ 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 পদুগণ শ্রীমত জন্ম করে আসা মুই চুয়াকে ডুঙ্গি যাই যে পেলি দিয়েছিল না মরি যে বলি করে সখা নিজ করতালি বজালে কানা আমার লাভ হবা বলছিল হেন্তা নিজে সখা লাভ কান মিলবা জানিছ যে করতালি মারবা নিজের পিলা ছাঙ্কর আউ সব বড় সখা যে করতালি মারবা উৎসাহিত হেসন লোক আউ নিজ শরীরটা পবিত্র হবা ভগবানঙ্কর যদি নাঁরে যদি করতালি মারবা যদি বিদ্যা ভণ্ডারে পরিপূর্ণ হবে সেই বালিক বালিকা মানে হ্যাঁ সখা এবে মোর পিলা মডেল পরীক্ষা দেবা কি নেই এতি গোবিন্দ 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 পদুগণ সে মকরন্দ পান করি হেলে ধরিলে বহুত সুন্দর ভাবে দিচ্ছেন নাই কে বলো বৃন্দাবন বিহারি লাল কি বলো এই খামা খয়রা ব্রাসিঙ্কর মঙ্গল হু বলম দেখবা হরিব এই খয়রা গাঁর বাসিঙ্কর আউশ সগড় বর্ষ হু বলম দেখবা হরিব বল সমস্তঙ্কর পরিবার সুখময়রে দিন যাও বলম দেখবা নরেন্দ্র মোদি কি সখা সমস্তঙ্কু করতালি মাগলি দেখল কাইর করতালি সখা সেতির লাগে আমার সরকার মধ্যে মা মানকে বড় কলে আর পুরুষ মানকে তল করদেলে ছোট করদেলে সখা আগে পুরুষঙ্কর না থিলা রাশন কার্ড রে কাটি চোর কো করে কাটি দেলে লেডিস না বসে দেলে এবে মহিলা মানকর না বসে দেলে কার্ড এবে খয়রা বাসির মানে মা ভৌণী মানকে গোটে জিনিস মাগমি দেখব এই গাঁ সারা পুরা গহলি চহলি হয়ে যা সখা সত্য বল তো মা মানকে গোটে জিনিস মাগমি দেখব কেনতা এই জায়গা পুরা গহলি চহলি হবে আগো মা মাউসি কো করুছি আলি গো দেখল সখা করতালি মারো বলে সে বল ফুনি দিলা আগো মা ভৌণী কো করুছি আলি গো বারাতিয় হুলা হুলি আগো হুলা হুলি দেলে গনে তুমি সর্বে দিয়া হুলা হুলি মা মানে গো
মধ্যে পড়ু ছুরি দেহুলা, সভা মধ্যে পড়ু ছুরি দেহুলা হলে গুটে হলে যাহা আর অনেক গুড়ে হলে তাহা তো সখা হো এবে জিমা টিকে তোমার সান্তা টিকে ধর তোমার সান্তা টিকে ধর সখা আমার সান্তা হয় হয় হে আমার সান্তা কে ঘে ধরনি হে আমার সান্তা কে ঘে ধরনি হে নবরঙ্গিয়া নটবর ঘন কালিয়া মুই তো মজুর চুলিয়া রে নবরঙ্গিয়া নবরঙ্গিয়া মুই তো ঘন কালিয়া মুই তো মজুর চুলিয়া রে নবরঙ্গিয়া নবর দেবকি বলুছে মোর পিলা যশোদা বলুছে মোর পিলা দেবকি বলুছে মোর পিলা ইটা মোর দেবকি মা ইটা মোর যশোদা মা মোর দুইটা মা সখা তোমার কতটা মা বাবা মোর মা অধা গো অধা গোটে বিনেছে অধা তোমার মা তো মোর কিড়ে বড় ভাগ্য সখা মোর মা বি দুইটা বাপা বি দুইটা ই দেব কি বলুছে মোর পিলা যশোদা বলুছে মোর পিলা দেব কি বলুছে মোর পিলা তো সখা ই সময় কৃষ্ণ কাঁ বলে হেলে মুই রাধা রসিয়া হেলে মুই রাধা রসিয়া রে নবরঙ্গি নটবর ঘন কালিয়া মুই তো মজুর চিলিয়া রে নবরঙ্গিয়া নটবর আরে মোহ কিসি কো না ছড়েগি আরে মোহ কিসি কো না ছড়েগি রাজা হো না রানী ইয়ে তেরা তারপরে কানা হইলা আহা প্রভাস যজ্ঞরে দেব কি বলুছে মোর পুয়া কলা কানু সকালু সকালু প্রভাস যজ্ঞটা আরম্ভ হলা ইটা হলে মথুরাবাসী আউ ইটা হলে সখা গোপপুরবাসী দুহিঙ্কর সম্মিলনের গোটে যজ্ঞ আরম্ভ হলা সে যজ্ঞর নাম হলা প্রভাস যজ্ঞ প্রভাস যজ্ঞ প্রভাসর যজ্ঞর মানে দেবকী এবং এরা যশোদা অছ আর দুহিঙ্কর গালি করি গড়িছে চালিছে চালিছে সকালু সকালু দেবকী মা কাঁ বলুছ কাঁ বলে
মোর পো কলা কানহু বলুছ আর মোর মা যশোদা কাঁ বাইলে সখা মোর মা যশোদা কাঁ বাইলে জানিছ মোর পোকে কে নামা মঠানো পান পিপি লাগি দেমি ন লাগি দেমি ন লাগি দেমি ন বলুছ পান নে পি করে চা পি করে লাগলে আর ভুঁয়া সত কথা সখা যদি আমার পুরুষ পিলা মানকর যদি ঝগড়া টিকে হে দিবা বল আমার দিগম্বর মামু এবং টঙ্কধর ধরুয়াঙ্কর নাতি নাতুণী টঙ্কধর ধরুয়াঙ্ক নাতুণী নিহা কল্যাণী গৌরী এবং মিঠি কৃষ্ণঙ্কু 30 কোটি ভারত মাতা প্রদান করেছ তাঙ্কর মধ্য মঙ্গল হোক ওলম দেখবার তো সখা চলো শ্লোক মাধ্যমে গুটে আশীর্বাদ মানে গে আহা জগত জীবন যে কর ভক্ষণ তাকু যে কর ভক্ষণ তার ধয়পতি কমল চরণে সদা থাউ নিবে শ্লোক কহিলে নি হই বুঝালে যে হেসি বুঝালে যে করে হবা ভাত খাইলে নি হই এ হই জিরালে যে হেসি জিরালে যে করে হেসি আর আমার পুরুষ পিলা মানে মেছা ধরি থিলে নি হই এন্তি মোরন্তা সজালে যে করে হবা ঠিক সলকালে যে হেসি তো শ্লোকর ভাব অর্থ হলা সখা কে বলি জগত জীবন যে করে ভক্ষণ তাকু যে করে ভক্ষণ ভক্ষণ জগতর জীবন হউছন্তি কোটা সখা জগতর জীবন হলে ডবল বি ডবল বি ডবল বি ই ডবল বি র ফুল ফর্ম কা গোটে বি নে হলা বয়লর আর গোটে বি নে হলা বিয়র গোটে নে বয়লর আর গোটে নে বিয়র তানি সে সখা ই বিয়র আর মাংস নাই সে জগতর জীবন হেউছন্তি পবন যদি পবন আসবা যিবা যদি 5 মিনিট লাগি যদি কমে যিবা এই আমার সারা সৃষ্টি ভাসি যিবা সখা ভাসি যিবা গো জগতর জীবন হেউছন্তি পবন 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 কো অধিকাংশ ভক্ষণ করে সর্প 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 কো পুনি ভক্ষণ করে গরুড় সর্প কো ভক্ষণ করে বেঙ্গ গরুড় সখা গরুড় পোষ্টরে বিরাজমান থান্তি নারায়ণ বিষ্ণু বিষ্ণু বিষ্ণুঙ্কর অর্ধাঙ্গিনী হেলে কে সখা বিস্কুট ন অর্ধাঙ্গিনী হচ্ছে মিক্সচার মুই বিস্কুট র অর্ধাঙ্গিনী বলিছে কি যে মিক্সচার বলি দিছ বিষ্ণুঙ্কর অর্ধাঙ্গিনী হেলে মা মহালক্ষ্মী সেই মা মহালক্ষ্মী আজি কৃষ্ণকলার সম্মান দেখি বিজে করেছেন সখা তথা তাঙ্ক ঘরে অন্ন বস্ত্রে পরিপূর্ণ করন্তু উলম দেখবার সে আমার মামাঙ্কর সর্ব পরিবার উলম দেখবার তাঙ্কর সর্ব আউস্য সৈকুড়ে বর্ষ হো উলম দেখবার তাঙ্কর গিয়ে দামুর ছেল মেড়া কুকুরা ছেমরা সমস্ত কুশলরে থান্তু বল আনন্দ সাগর হরি বল তো সখা হো ই প্রভাস কালু দেব কে বলু যে মোর পুয় কলা কানু যশোদা বলু যে মোর পুয় কে কে নেবা মোর ঠানু তো ই সময় কে কান হইছে সখা আহা ই সময় কে নারদ আইলে ই সময় কে নারদ আইলে ই সময় কে নারদ আইলে দেবকী এবং যশোদা মাঙ্কর যেতেবেলে গালি গলি বড়ি গলা ই সমিয়া কে নারদ মহর্ষি আসি বিজে কলে সখা পুরা আউ কানা কইলে কানা কইলে নারায়ণ নারায়ণ আউ গুটে পদ কথা কইলে শ্রীমন নারায়ণ নারায়ণ নারদ মহর্ষি
নারদ মহর্ষি গোটে কেন্তা লোক, গোড়া ফোড়া লোক, উঁচা পুরা লোক, বডি বডি বিল্ডর লোক। হ্যাঁ, বডি বিল্ডর লোক নারদ মহর্ষি নেই, এনতা লে নারদ মহর্ষি এনতা লোক এনতা নেই সে সখা। নারদ মহর্ষি হচ্ছন্তি কড়ুয়া পুরুষ। হ্যাঁ, কলুয়া পুরুষ মানে মানে অন্য ঘরকে যাই করে যদি কলি টিকে নিয়ে লগে দেলে বলে তাঙ্কর পেটর ভাত জীর্ণ হবে নি সব। মানে কলি লোক দেবতা মানকর কথা দানব মানকে কই দেছ, দানব মানকর কথা দেবতা মানকে কই দিবি মাল লগে দেছ। আমার গানে ফের হান্তাটা গটে আছে, হাতাকে নারদ না দাবাতি লাগছে। নারদ মহর্ষিঙ্কর অন্য নাম কানে জানিছ? এসে তো বড়ে ছলিয়া, এসে তো বড়ে ছলি, আরে নো বড় কিয়া নটর জিন্দগিকে সনম চাই সনম চাই মানে সমাধান করে পারমি কি না বলি। নারদ মহর্ষি কাঁ বলুছন? আহা নারদ বলে মোর কথা মানি দুনিয়া দুনিয়া দুহ দেবকী মা কে ঠিয়া করে দিলে আর দেবর্ষি কাঁ বলুছন যে বারো হাত দূর যদি নিজের সোনার ক্ষীর কৃষ্ণ ঘুয়ে পারবো প্রকৃতির সে কৃষ্ণ মা হবে আর মোর পুয়া মোর পুয়া ওর বাটা তো অনেক গুলো মোর পুয়া বলে দেবে বলে মোর এনর তো অনেক সেন্টার না তোমে হেনতা বলে সব তো তারপরে কাঁ বলছন যে দেবকী রাগি গলি হে মহর্ষি তুমি কানা জানিছ মুই কৃষ্ণ কু 9 মাস 10 দিন গর্ভরে রেখেছে। দেবকী রাগি গেলে কাঁ বলছন মোর ক্ষীর রেখা যা মুই যেহেতু জন্ম করেছে যেহেতু গর্ব করে দিলে সখা গর্ব করে দিলে সেগুলি ভগবান কাঁ বলে গর্ব গঞ্জন নর হরি গর্ব সন্ধি কাহারি যে কোনসি প্রাণী হো মনুষ্য জন্ম হো যে কোনসি জীব হো সখা কপট জিনিসটা যাহার শরীরে রয়েছে ভগবান যে কোনসি রূপে তার গর্ব চুনা করে দেন। সেগুলি দেবকী মাঙ্কর গর্ব চুনা লাগি কাঁ কলে ভগবান নারদ মহর্ষিকে আখিটে মারি দিলে সখা আর তারপরে কাঁ হয়েছে দেবকে খুয়া না ক্ষীর নেই গলা মোর পুয়া বলি কেতে কহু দিলা মোর পুয়া বলি কেতে কহু দিলা এটাকে হেলা আড়ুয়া এটাকে হেলা আড়ুয়া রে নবরম গিয়া নটবর খুদা ঘন কালিয়া মুই তো মজুর চুলিয়া রে নবরম গিয়া নটবর
সখা মানবাকে পড়বা সখা, তোমার পচাড়ু যেনটা বাজুছে আকাড়ু বি হেনটা বাজুছে বল। আরে যেনটা বাজাছি পচাড়ে যেনটা বাজাছি, মা তো তুই কেরকে করি নি হে মোর তো দেব কি কি তুলে তাঙ্গর ফোন কে দবে দিলি সে ক্ষীর তো জীবটা দূরের কথা বাবা টিকে বাহারি লাবি নাহি। ইয়ারে যশোদা মা কা বলি করে মোর কানু ছন যশোদা মা যে কেচি অক্ষয় দিতি তাকে এ মা গো এ বুয়া গো মুইনি কানবা সখা সখা এটা মুইনি কানবা সখা মা যশোদা কেন তাকে রোদন করেছিল সেটা অ্যাকশন মানে বিষয় বস্তু অভিনয় অ্যাক্টিং করছকে হ্যাঁ হ্যাঁ সেটা ইংরেজি ইংরেজিতে কোশ্চেন অ্যাক্টিং বলো সেটা বিষয় বস্তু চালিছে তো যেতেবেলে রোদন করলে কে যশোদা মা কি দেব কি জন্ম করে তার ক্ষীর নেই গলা মুই তো কেবল পালিছে প্রভু কেবল এড়েটিয়ে এড়েটিয়ে করেছে মোর ক্ষীর হলে যা মতো বি গোপপুর লোক হসবে ন বলি করে মা যশোদা কান্দছ ই টাইমকে কানা হয়েছে কৃষ্ণ ভগবান সহিনি পারলে আর মাতাঙ্গার অন্তর্মনে কাঁ বলে সখা তুই নেই কাম গো মা নেই কাম গো মা কৃষ্ণ যাই করে কানা খোলে মা যশোদাঙ্কর আশ্রু ফুটি দেলে সখা তাঙ্কর আশ্রু পানি ফুটি দিকে কাঁ বলুছ মতে ভোগ লাগুছ গো মা খাইবার লাগি ক্ষীর টিকে দেব তারপরে যশোদা মা কাঁ বলে সখা সত্য করে মোর ধন তারপরে যশোদা মা কানা গেল সখা পপুয়া বলি থুনছি পিদানা খিরি যাই টুনে উচ্ছিরি গলার খিরি যাই টুনে উচ্ছিরি গলা সে মাকে বিপিন মারে মুড়িয়া বিপিন মারে মুড়িয়া রে নবরং গিয়া নটবর ঘন কালিয়া মুই তো মজুর চুলিয়া রে তাহলে প্রথমে গুরু পরিচয় লাগবে আজ্ঞা গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর গুরু পরিচয় শুন মোহর আজ্ঞা গুরু পরিচয় শুন মোহর গুরু পরিচয় কহ হরি মহানন্দ গুরু মোহর হরি মহানন্দ গুরু তোহর বড় সাই মোরা তাঙ্কর ঘর বড় সাই মোরা তাঙ্করি ঘর রসানন্দ বলি গুরু মোহর জিলা অটে বলা
সখা মোর প্রথম গুরু হলে হরি মহানন্দ হরি মহানন্দ তাঙ্কর গাঁ হেলা বড়সাই মরা মরা দ্বিতীয় নম্বর গুরু হলে রসানন্দ তাঙ্কর জানিপড়ারে ঘর ঘর তৃতীয় নম্বর গুরু হলে বিভীষর বিভীষর স্টেশন মুরি বাহাল বনবাহাল পাখ ডঙ্গরপড়া গাঁরে ঘর তো গুরু মানকর ব্লক বি মুরি বাহাল থানা বি মুরি বাহাল এবং জিল্লা অট্টে বলাঙ্গীর বলে সব মুরি বাহাল বলে আমার সব মুরি আট তো সখা হ ইটা গলা গুরু পরিচয় সলা যাহা দেলা তম নিজটা ইটা গুরু পরিচয় সরি গলা সখা ও তারপরে আসি গলে কানা নিজর নিজটা নিজটা নি কইলে কানা হবা নিজটা নে কহ বলে লোকে বিনামিটা বলবে বিনামিটা বলবে ও বলে না গান বি নাই ন বলে ওই যার না নি বাবু তার গান নেই সত্য কি ওই তো সখা হ ই ধীরে ধীরে আলমতে কহিল জানা মর উৎকণ্ঠনাটা মর
কথা মন কি বড় সাই মন ধর থান মুড়ি পাহাল ছিল দেব লাগি শ্যাম বলি ঢুলিয়া আমর ফকির নায়ক আমর মিলির ডুলে বলি লিসান মাস্টর কেশওয়ালা লিসান মাস্টর হরি হে নন্দর নন্দন নন্দ মন্দিরে শোইছি দিনে মাতা কোলরে দেখু দেখু নিদ্রা আসে নয়নে দেখু দেখু নিদ্রা আসে নয়নে রসবতী রাধা আসি সপনে কহিলা তাকু বছ নিদ্রারু উঠিণ দেখিলে মোহন নারায়ণ নারায়ণ হে পাশে নাহি মোর জীবর জীবন নারায়ণ হে মাইব দিনে মাতাঙ্ক কোলরে কৃষ্ণ শুইছিলে রাধাঙ্কর প্রতিবিম্ব দেখিকরি ভগবান কান কলে কাম বাধরে জর জর হেইকরি ভগবান রাসলীলা করবা লাগি মাতলে মনে ভাবলে হো মনে ভাবলে মই জানতা ভাবুছে যে তো ভগবান জানি পালে কি রাধা গুটে বিবাহিত স্ত্রী মই তাঙ্কর পাসকে কেন করি জিমি ও মোর সখী কে পঠামি বই খিসকে মোর সখী কে সখী ও মোর খিসকে বলাগে মোর জীবন তাড়া বলে উল্টে দিকে কই দিছো সত সখ হ্যাঁ আহা মনরে ভাবন্তে মুরালি ফুকা রাধা সহজে ওটে বিবাহিতা দুতিকু ডাকিলে জীবতা পাস মন কথা কহিবা প্রকাশ যে এতে ভাবি নারায়ণ ই দুতিকু চিন্তিলে আস আস বলে প্রিয় সহি দুতিকা গো